আসসালামু আলাইকুম। মিস অ্যান্ড মিসেসের ফুড সাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি বেঁচে যাওয়া পোলাও দিয়ে খুব সহজে ঘরে কিভাবে চিকেন ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন তার সহজ রেসিপি নিয়ে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে মুরগির মাংস। এখানে আমি ছোট ছোট টুকরো করে মুরগির মাংস নিয়েছি 1 কাপ। আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়ো ও স্বাদমতো লবণ। এরপর দিচ্ছি 1 চা চামচ মুরগির মাংসের মশলা গুঁড়ো। এর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেসন, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো ও 1 টেবিল চামচ সয়া সস। এখন সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসের গায়ে গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মেখে কুট করে নিয়েছি। এবার মাংসগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর মাংসগুলোকে ডুবো তেলে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে যাবার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে বড় বড় টুকরোগুলো আছে সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। এই পর্যায়ে কিন্তু আপনারা চিকেন ফ্রাইগুলোকে সস দিয়েও খেতে পারবেন। সস দিয়ে খেতে চিকেন ফ্রাইগুলো অসাধারণ লাগে। এইবার চিকেন ফ্রাইড রাইস তৈরি করার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের রসুন কুচি ও 2 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি। এখন রসুন ও পেঁয়াজগুলোকে হালকা ভেজে এক সাইড করে নিয়ে আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে যাবার পর ডিমের উপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ ও হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন ডিমগুলোকে ভেঙে জর্জরে করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের বাঁধাকপি কুচি ও হাফ কাপ পরিমাণের পেঁয়াজের ঠুই। এর সাথে সবজির জন্য স্বাদমতো লবণ দিয়ে সবকিছু একত্রে এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি এখানে আরও অ্যাড করে দিতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে যাবার পর এখন পোলাওগুলো দিয়ে দিব। এই তো এখানে পোলাওগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গতকালকে খাওয়ার পর বেঁচে গিয়েছিল। তো সেগুলো দিয়ে এখন আমি চিকেন ফ্রাইড রাইস তৈরি করব। আর পোলাওগুলো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে। এখানে পোলাও আছে 2 কাপের মতো। তো এই পোলাওগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। পোলাওগুলো দেওয়া হয়ে যাবার পর পোলাওর উপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ সয়া সস, 2 চা চামচ টমেটো সস আর কেটে রাখা মরিচগুলো। এখন সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিট ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন সবকিছু একত্রে 1 মিনিট ভেজে নিলে বাস তৈরি হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। তো চলুন এবার গরম গরম পরিবেশন করে দেই। তৈরি হয়ে গেল ঝটপট চিকেন ফ্রাইড রাইস রেসিপি। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে। এই চিকেন ফ্রাইড রাইসটা খেতে সত্যি ভীষণ মজা ছিল, একটা জুসি জুসি ভাব ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।